তো হ্যালো বন্ধুরা, চলুন আজ আমরা দেখে নেব স্বরাজ 855 FE নিউ মডেল এবং হাই লো মিডিয়াম এটির অরিজিনাল সাউন্ড কেমন। তো বন্ধুরা চলুন আজ আমরা স্বরাজ 855 অরিজিনাল সাউন্ড চেক করব এবং হাই আরপিএমের সাথে। তো বন্ধুরা দেখুন, সবার প্রথমে কিন্তু গাড়িটাকে স্টার্ট করে নেব। আপনারা তো দেখতেই পাচ্ছেন নিউট্রাল করা আছে। চলুন। তো বন্ধুরা আপনারা দেখতেই পাচ্ছেন, তো গাড়িটি স্টার্ট করে নিয়েছি। আপনারা দেখুন 80 আরপিএমে কিন্তু গাড়িটা দাঁড়িয়ে রয়েছে। এরপরে আপনারা অরিজিনাল সাউন্ডটা কিন্তু শুনতেই পাচ্ছেন। তো বন্ধুরা চলুন এরপরে হাই আপে আমরা দেখে নিই যে অরিজিনাল সাউন্ডটা কেমন। বন্ধুরা আপনারা হাই আপে দেখতে পাচ্ছেন যে গাড়িটির অরিজিনাল সাউন্ড। তো বন্ধুরা সাউন্ডটি যদি ভালো লেগে থাকে তো আপনারা অবশ্যই জানাবেন এবং এটি কমেন্টের মাধ্যমে জানাবেন যে জন ডিয়ার 5050D, মাহিন্দ্রা নোভো 605, স্বরাজ 855 এর ভিতরে কোনটি ইঞ্জিন সাউন্ডটি ভালো।